কিন্তু মজার ব্যাপার হচ্ছে সাইমন কমিশন এসেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রতিনিধি হিসেবে আর দেশের মানুষ বলেছিল ফিরে যাও আজকে কমাস আগে যিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন যার এত লক্ষ কোটি মিস কল মেম্বার যার এত মিডিয়া চ্যানেল প্রতিদিন কলকাতা থেকে হিউস্টন পর্যন্ত মোদি মোদি করছে সেই দেশের প্রধানমন্ত্রীকে দেশের নতুন প্রজন্ম বলছে মানুষ বলছে গো ব্যাক এর চেয়ে বেশি একজন প্রধানমন্ত্রীর লজ্জার বিষয় হতে পারে না শর্ম করনা চাইয়ে কে চুনে হুয়ে প্রধানমন্ত্রী কো আজ সড়ক উতর করকে লোক খেত খলিয়ান মে কলো কারখানে মে গাঁও মে শহর মে এয়ারপোর্ট মে ময়দান মে ধরমতল্লা মে ইয়ে বোল রহে হ্যায় কে মোদি বাপস যাও মোদি ফিরে যাও মোদি গো ব্যাক এক প্রধানমন্ত্রী কে লিয়ে ইসসে জ্যাদা বড়া লানত অর ক্যা হো সকতা হ্যায় হাম বঙ্গাল কে লোক উনকে উপর লানত ভেজ রহে হ্যায় উসসে ভি জ্যাদা শর্মনাক হ্যায় জব পুরে বঙ্গাল কে লোক পুরে কলকাতা কে লোক यहाँ तक कि ये जो पुलिस पहरा दे रहे हैं उनमें भी ऐसे लोग हैं जो ये समझ रहे हैं कि आज का नौजवान जो बोल रहा है हमारा बच्चा भी ऐसे ही आवाज दे रहा है कि मोदी गो बैक उस वक्त हमारे देश के बंगाल के मुख्यमंत्री जिनको चाहिए था बंगाल की लोगों की दिलों की धड़कन की आवाज को सुनना समझना और उसको फिर दोबारा बोलना उसके बजाय उन्होंने न्योता अखबार में दिया स्वीकार कर लिया स्वीकार नहीं एक दिन पहले जब हमने पूरे बंगाल के लोग पूरे मुल्क के साथ स्ट्राइक किए 8 जनवरी को उन्होंने 9 तारीख को उधर फीलर भेजी दिल्ली में और 11 तारीख को केंद्र के जो बंदरगाह के मंत्री हैं पोर्ट के मंत्री हैं मिनिस्टर ऑफ स्टेट वो नवान्नो में गए और कहा गया अकबर सदले खाई वो तो अकबर डाक ले जाई वो जब सड़क में लोग उतरे एयरपोर्ट के जसो रोड के मुंह से लेकर के कोई खाली से लेकर चिदार पार्क से लेकर चिंगड़ी घाटा से लेकर पार्क सर्कस से लेकर खदीरपुर से लेकर के धर्मतल्ला तक जब हमारे विद्यार्थी स्टूडेंट अगेंस्ट फासिज्म कल सुबह से चाहे वो जादवपुर हो एड भी हो चाहे गोल पार्क हो चाहे हाथी बगान हो चाहे केसीदास का मोड़ हो जब उतर करके ये पुतला जला रहे थे उसके आगे दिन भी वामपंथी कर्मी जब सब जगह मुजाहरा कर रहे थे कि मोदी गो बैक हम समझ रहे थे कलकत्ता के पुलिस हमारे नौजवानों के हाथ से बच्चों के हाथ से मोदी का पुतला छीन रहा है कि तुम इसको जला नहीं सकते आप समझ रहे हैं हुकूमत का क्या सोच है बंगाल का हुकूमत का पुतुल कुशपुतली का দাহ করতে দেবে না কড়াকড়ি করছিল এন্টালি থেকে বেহালা পর্যন্ত সর্বত্র উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা পর্যন্ত মফস্বলেও কিন্তু দিদির পুলিশ মোদির কুশপুত্তলিকা বাঁচাতে পারেনি ছাত্রছাত্রীরা সেটাকে কেড়ে নিয়ে আগুন লাগিয়েছে আর তারপরে কালকে যা সড়ক মে লোক উতরা পহলা শিকস্ত দেশ কা প্রাইম মিনিস্টার कलकत्ता के सड़क को छूने के बजाय हेलीकॉप्टर में करके वो आए सड़क पे उतरने का हिम्मत नहीं दिखा पाए और मोदी का पुलिस भी भरोसा दिखा नहीं पाया ममता का पुलिस सीधा बात है तखन उन्हीं आकाश पथे जलपथे राजभवन में ममता बनर्जी पहुंची ममता बनर्जी पहुंची याद रखिए कारण बोलते तो मुख्यमंत्री प्रोटोकॉल सौजन्य ओजन्य गए जब ज्योति बासु का मैयत असेंबली में पड़ा हुआ था जब बांग्लादेश के प्राइम मिनिस्टर देश विदेश के लोग आकर के माला देने पहुंचे थे देश के तमाम मुख्यमंत्री पहुंचे थे सब पार्टी के नेता पहुंचे थे उस वक्त ममता बनर्जी तृणमूल के नेत्री बोली थी कि क्यों जावे ना माला दीते ज्योति बसुर मृत जो है और आज के प्रधानमंत्री के फूल दीते मेयर के पाठी दिलें एयरपोर्टे और नीचे चले गलें राजभवने समझे थे ये सब पर्दा के आड़ में होता है आजकल सोशल मीडिया के ज़माने में कुछ पर्दे के आड़ में नहीं होता है जो वो सोचे थे ये अंदर की बात है आज वो बाहर का बात हो गया है सबको मालूम हो गया है कि असल मकसद क्या है असल मामला क्या है तारपर उन्हीं बेरिए बोल लें वो हमारे देना आचे तो वो देना सोदे जन्नो गिए
দিনে দিনে বাল দেনা বন্ধ কর বেচা কেনা। এখন ওরা কেউ কিনছে না ওনার এই কথা। এখন বেচা কেনা চলবে না। আর কিছু দালালকে কেনা বেচা করছেন। আপ সমঝ সকতে হ্যায় জব পুরা বঙ্গাল কলকাতা এক সাথ হোকর কে গো ব্যাক মোদি বোল রহা হ্যায়। উস ওয়াক্ত বঙ্গাল কে মুখ্যমন্ত্রী বলি হেলিকপ্টার করে আসছে, তো তাহলে এক ঘন্টা তো সময় পাওয়া গেছে, তাহলে আমার জন্য একটু একান্ত সাক্ষাতের ব্যবস্থা করুন। পরিষ্কার কথা, আগে রুপিয়া পয়সে কা মামলা হ্যায়, স্টেট কা মামলা হ্যায়, ডেভেলপমেন্ট কা মামলা হ্যায়, কর্জ কা মামলা হ্যায়, ব্যাজ কা মামলা হ্যায়, তো ফির মোদি জি কো ভি আপনা ফিনান্স সেক্রেটারি কম সে কম আন্ডার সেক্রেটারি কো লে আনা পড়তা হ্যায়, চুঁকি মোদি জি কো হিসাব কিতাব ঠিক রাখতে নেই হ্যায় দিমাগ মে। আর মমতা ব্যানার্জি কো ভি ফিনান্স মিনিস্টার আর ফিনান্স সেক্রেটারি কো লেকে জানা চাইয়ে থা। সরকারি অফিসারদের বাদ দিয়ে দুজনে একান্তে সোফায় বসে আলোচনা হবে, আর আমরা বুঝব টাকা পয়সার কথা হচ্ছে। ইয়ে বচ্চে লোক সমঝ গয়ে হ্যায়, আব সওয়াল হ্যায় বড়ে লোক সমঝতে হ্যায় কি নেই সমঝতে হ্যায়। হ্যাঁ, ছাত্র ছাত্রীরা বুঝে গেছে, বয়স্করা বুঝতে পারছেন কি বুঝতে পারছেন না? তাও রাজি ছিলাম। তারপরে অভিযোগ করেছেন ওই স্ট্রাইকে আগুন লাগাচ্ছে, বন্ধ করছে, আপনার বিরুদ্ধে স্ট্রাইক আমি করতে দিইনি, পুলিশ লাগিয়েছিলাম, গুন্ডারা বলেছিলাম। তৃণমূলের সমর্থকদের ধন্যবাদ জানাবো, এইবার প্রথম দিদি বলার পরেও তৃণমূলের বাহিনী রাস্তায় রাস্তায় মদ ভাঙার জন্য নামেনি। দিদি বুঝতে পেরেছেন বিপদটা বাড়ছে। কালকে উনি আগে থেকে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট করেছিলেন যে উনি বেরিয়ে এসে একটা বক্তৃতা করবেন। সেটা টিএমসি যাব জামিয়া যাব আলিগড় যাব চেনি যাব বিএইচইউ যাব আইআইটি যাব আইআইএম যাব প্রেসিডেন্সি যাব আলিয়া যাব যাদবপুর ইউনিভার্সিটি কে স্টুডেন্ট লোক সড়কোঁ পর হ্যায় পিছলে এক মহিনে সে যাব শাহিনবাগ মে হমারি ঔরতেন পাতি রাত জাগ রহি হ্যায় ছট তক কে রাত মে যাব গেট অফ ইন্ডিয়া মে মুম্বই মে পুরা ফিল্ম ইন্ডাস্ট্রি কে লোক উতর গয়া। মমতা ব্যানার্জি কা টালিগঞ্জ কা ফিল্ম ইন্ডাস্ট্রি কা জো এমপি বনায়ে থে ও লোক পার্লামেন্ট তক নেই পৌঁছে ভোট ডালনে কে লিয়ে নাগরিকতা কানুন কে লিয়ে। আর জব এমপি কো পার্লামেন্ট মে কানুন রোকনে কা থা ও নেই রোকে, মানে আমি গেছিলাম মহোদয় মোদী কে কানে কানে বলতে যে একটু নাগরিকতা কানুনটা নিয়ে একটু ভাবলে হয় না, যে কি আপস কা মামলা হ্যায় না আরাম কা মামলা হ্যায়। এক সাল পেলে জব পিছলে জানুয়ারি মে যখন নাগরিকতা আইন সংশোধনী বিল নিয়ে এসেছিলেন আগের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, সেদিন বামপন্থীদের তরফ থেকে বলেছিলাম আপনাদের প্রতিনিধি হিসেবে যে আগুন নিয়ে খেলবেন না, শুধু উত্তর ভারত নয় গোটা দেশে আগুন জ্বলবে, কাউকে নাগরিকতা দেবে না, কারুর নাগরিকতা কাড়বে না। কিন্তু পেঁয়াজের দাম বাড়ছে সেটা নিয়ে আপনি কাঁদবেন না, বেকারি বাড়ছে সেটা নিয়ে আপনি বলবেন না, কারখানা বেচে দিচ্ছে সেটা নিয়ে আপনি বলবেন না, রেল বেচে দিচ্ছে সেটা নিয়ে আপনি বলবেন না। সবাইকে বলছে তোমার নাগরিকতার সার্টিফিকেট দেখাও, আর সবাই নিজের নাম ঠিক করতে ব্যস্ত। যে মোদীজি আমারা দেশ কা নাম বদনাম কর রহা হ্যায়, উস ওয়াক্ত 132 কর লোগো কো বোল রহা হ্যায় আপকা বাপ দাদা কা নাম ঠিক করো, জিসকা আপনা পেদাইশ কা ঠিক নেই হ্যায় ওহ সং পরিবার হামসে পুছতা হ্যায় হামারা বাপ দাদা সে কি তোমারা সার্টিফিকেট কা হ্যায়। বাত নিকলেগি তো বহুত দূর তলক জায়েগি, अगर कब्र खोद करके हमारे बाप दादे का सर्टिफिकेट निकालने मांगोगे तो इस देश में कोई का भी छुट्टी होने वाला नहीं है। 132 करोड़ लोगों को कागज जमा देना पड़ेगा। मोदी जी दिल्ली का सर्टिफिकेट निकाल नहीं सकते, यूनिवर्सिटी का प्राइम मिनिस्टर होकर के वो हमारे बाप दादा के स्कूल का सर्टिफिकेट मांग रहे हैं, ये तो चालाकी है, चालाकी समझ लीजिए। अतः सड़क पे हम लोग हैं एनपीआर के खिलाफ, एनआरसी के खिलाफ, नागरिकता कानून के खिलाफ। क्यों? दिलीप घोष से लेके अमित शाह से लेके आरएसएस बोल रहा है हमारे देश के कुछ लोगों को गर्दन में हाथ दे करके कि हम तुमको मुल्क से निकालेंगे। सभी का खून है शामिल, सभी का खून है शामिल इस मिट्टी में, किसी का बाप का हिंदुस्तान थोड़े ही है। और आजादी की लड़ाई में जो कभी एक बूंद खून नहीं बहाया, अंग्रेज का गुलामी किया, वो हमसे पूछ रहा है कि तुम हिंदुस्तानी हो के नहीं। अरे वो तो जिन्ना के मुंह के ऊपर हमारे बाप दादा बोल दिया, हमें इस्लामिक पाकिस्तान नहीं चाहिए, हमें सेकुलर इंडिया चाहिए। आज वो जिन्ना का प्रोग्राम को करना चाह रहा है,
unfinished task of partition. जो 15 लाख रुपए अकाउंट में नहीं ले आके दिया, जो काला रुपया धन नहीं ले आके दिया, जो गुजरात मॉडल नहीं दिया, जो कलो कारखाना नहीं दिया, जो नौकरी नहीं दिया, जो भ्रष्टाचार नहीं मिटाया, वो आपको नागरिकता देगा? किसका नागरिकता बोले ना? बांग्लादेश থেকে যারা এসেছে তাদেরকে দেব, পাকিস্তান থেকে যারা এসেছে তাদেরকে দেব। মিথ্যাচার, ঝুট নম্বর এক। मोदी जी बोल रहे विरोधी लोग विभ्रांत कर रहा है। नागरिकता तरमीम में मैं पार्लियामेंट का 3 साल कमिटी था, मैं मेंबर था उसका। तीसरा सतरवाद का सवरण का पब्लिकेशन देख लीजिएगा, 38 पेज का नोट दिया है कि ये कानून हमारे मुल्क में नहीं चल सकता, संविधान के खिलाफ है, आजादी की लड़ाई का धरोहर के खिलाफ है। उस पर 2014 दिसंबर को कट ऑफ डेट दिया गया है। तो अभी जो आरएसएस बोल रहा है, मीडिया बोल रहा है कि पाकिस्तान में, अफगानिस्तान में, बांग्लादेश में যদি ওখানে জুলুম হয় সংখ্যালঘুদের ওপরে, তাহলে কোথায় যাবে তারা? বলছে না জুলুম হয় তারা কোথায় যাবে? কারণ নিয়ম তো বানা রা হ্যাঁ 2014 সে পহলে কা বল রা তো। আচ্ছা 2014 সে পহলে ভি লোক আয়ে হ্যায়, 30,000 লোক পার্লামেন্ট কে কমিটি কা রিপোর্ট মে হ্যায়, পাকিস্তান সে লং টার্ম ভিসা লেকার কে আয়ে হ্যায় আর ইয়াহাঁ রহ গয়ে হ্যায়। জেসা ইয়াহাঁ ইতনা দিন আরএসএস বলতা থা না, বাংলাদেশী ঘুসপেটি, ভিসা নিয়ে আসে চলে যায়, থেকে যায়, বিএসএফ কে টাকা দিয়ে ঢুকে যায়, দালাল নিয়ে ঢুকে যায়। কোন বলা তা ঘুষপেটি? কারা বলেছিল? বামপন্থীরা বলেছিল, বামপন্থীদের ডাল দেওয়া হয়েছে এতদিন যে বাংলাদেশীদের নিয়ে ভরে দিচ্ছে। এই আরএসএস 40 বছর ধরে বলেছে অনুপ্রবেশকারী, বাংলাদেশি, ঘুষপেটি। আপনি সকালে লিখ দিয়া যেসব মেরামত চোরা হিন্দি ফিল্মে লেখা থা, ওই এই বাংলাদেশি মানুষদের উপরে লিখে দিয়েছিল যে ঘুষপেটি, অনুপ্রবেশকারী। আর আবি বল রা হ্যায় কি হাম তুমকো নাগরিকতা দেঙ্গে, ও কেসা হুয়া সমঝিয়ে। ইয়াহাঁ কবি নাগরিকতা লেকে কোই সওয়াল উঠায়া? দোকান মে, বাজার মে, হোটেল মে, রাস্তে মে, ট্রেন মে কোই কবি পুছা আপ ইধার কে হ্যায় উধার কে হ্যায়? গোটা দেশে বাংলাভাষী মানুষকে বলা হয়েছে, কলকাতা মানুষকে বলা হয়েছে। এখন হায়দ্রাবাদে একজন যদি পাসপোর্ট অ্যাপ্লাই করে, তাহলে পুলিশ ভেরিফিকেশনে বলা হচ্ছে তোমার বাপ ঠাকুরদা। যদি বেঙ্গল দেখায় অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তাহলে তাকে বলছে যে তোমার বাপ ঠাকুরদা কোথায় জন্মেছিল তার লিস্ট দেখাও। এই নতুন প্রজন্ম কেন এত গরম জানেন? যে ইউনিভার্সিটি মে পড়তা হ্যায়, যে আইএম মে, আইআইটি মে পড়তা হ্যায়, ও নওজওয়ান আপনে নিজের পরিচয় পরিচিত হতে চায়, নিজের বাবা মায়ের ধার করা পরিচয় পরিচিত হতে চায় না। ইয়ে নয়া পিঢ়ি হ্যায় Y2K কে জেনারেশন, উসকো আগর অমিত শাহ বলতা হ্যায় তোমারা পরিচয় কুছ নেই হ্যায়, তোমারা সার্টিফিকেট কুছ নেই হ্যায়, তোমারা মা বাপ কা ভি নেই হ্যায়, তোমারা নানা নানি দাদা দাদি কা লেখানা পড়েগা, ইসলিয়ে উসকে অন্দর ইতনা গুসা হ্যায়। চাহে ও আলিগড় কা হো, চাহে ও জামিয়া কা হো, চাহে জেএনইউ কা হো, চাহে যাদবপুর কা হো, কি ইয়ে মুল্ক হামারা হ্যায়। আর ইয়ে মুল্ক হামারা ইসলিয়ে নেই হ্যায় কি মুল্ক মে হামারা বাপ দাদা পয়দা হুয়া থা, ইয়ে মুল্ক হামারা হ্যায় চুঁকি হাম ইয়াহাঁ পয়দা হুয়ে থে। গোখলে বলেছিল সিটিজেন্স স্বরাজ ইজ মাই বার্থ রাইট, স্বাধীনতা স্বরাজ হচ্ছে আমার জন্মগত অধিকার। আজকে আমরা বামপন্থীরা বলছি সিটিজেনশিপ ইজ মাই বার্থ রাইট, নাগরিকত্ব হচ্ছে আমার জন্মগত অধিকার। সেটা কোনো অমিত শাহ কাউকে নিয়ে কেড়ে নিতে পারবে না। এসব ডরানে কে লিয়ে হো রা হ্যায়, কে লিয়ে ডরনা নেই হ্যায়, জো ডর গিয়া ও মর গিয়া। ইয়াদ রাখিয়েগা, সড়ক মে দো দিন হাম ইয়েই দিখায়ে হ্যায়, বঙ্গাল কে, মালদা কে, মুর্শিদাবাদ কে, উত্তর দিনাজপুর কে, দক্ষিণ দিনাজপুর কে, दक्षिण 24 घंटा, उत्तर 24 घंटा के गाँव गाँव के लोगों को जो पिछले 3 महीने से खुदकुशी कर रहे हैं, राशन कार्ड का नाम ठीक कर रहे हैं, बैंक का नाम ठीक कर रहे हैं, पोस्ट ऑफिस का नाम ठीक कर रहे हैं, असल उनको ये डर दिखाया जा रहा है। उनको ये डर दिखाया जा रहा है कि तुम्हारा सर्टिफिकेट दिखाओ, नाम ठीक करो। एक बात है, अगर ममता बनर्जी वो कहती है कि हम एनपीआर तो बोलती नहीं है, एनआरसी के खिलाफ है, सीए के खिलाफ है, तो 132 करोड़ लोग इस मुल्क का अपना नाम ठीक करे। जरा तपस्वी जाति, आदिवासी, संख्यालघु तेज नाम बनान गो ठीक बैनर्जी, चैटार्जी, मुखर्जी मत है ना। कलकता विश्वविद्यालय इंग्रेज जमाना देखे लेखा आज, যদি কেউ চট্টোপাধ্যায় লেখে বা চ্যাটার্জি লেখে তাকে একটাই নাম মনে করা হবে, যদি কেউ ব্যানার্জি লেখে বা বন্দ্যোপাধ্যায় লেখে তাহলে একটাই নাম হবে। কিন্তু মন্ডলের বানান যদি MONDAL না লিখে MANDAL লেখে বা MANDOL লেখে, নানা রকম বানান হতে পারে, তাহলে বলবে এটা এফিডেভিট করে ঠিক করো যে নামটা ঠিক নয়। ও চ্যালেঞ্জ হতে পারে আনন্দলাল, যদি কেউ আইডি লেখে বা ও
বলেছে ডাইরেক্ট ওদের মেলায় গিয়ে কি করেছে।